মরতে মরতে বাঁচলাম আজ। হে গাইস, আমি রেডি হয়ে গেছি আর আমার বাইকও রেডি, তো চলো যাওয়া যাক। হে গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল গৌরবমন্ডল। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো বাইকের তেল একদম কম, দেখো দেখা যাচ্ছে নাকি দেখতে পাচ্ছি না। তো তেল একদমই কম বাইকে, তো এটা আগে ফুয়েল আপ করতে হবে তাড়াতাড়ি। পেট্রোল পাম্পের দিকেই যাচ্ছি, প্রায় রিজার্ভে পড়ে গেছে। আর এফআই ইঞ্জিনের রিজার্ভে বেশি তেল রাখাটা উচিত না, তো তাড়াতাড়ি ফুয়েল আপ করে নেওয়াটা খুবই জরুরি। তো এই হাই রোডে চলে এসেছি, তো এখন পেট্রোল পাম্পের দিকে যাবো। এর দিকে যাচ্ছি, পেট্রোল পাম্পের দিকে যাচ্ছি এখন ফুয়েল আপ করতে। না, আরেকটু হলেই পুকুরটাও যেত আর আমিও যেতাম। মরতে মরতে বাঁচলাম হয়েছে, মরতে মরতে। বুকটা এখনও কীরকম হচ্ছে আমার। এটা এইচপি পেট্রোল পাম্প, এখান দিয়ে তেল ভরবো না, ভরবো সামনে থেকে। সামনে রিলায়েন্সের পেট্রোল পাম্প আছে, এখান থেকে রিলায়েন্স পেট্রোল পাম্প থেকেই তেল ভরি। প্রায় বেরিয়ে আসার হলে রিলায়েন্সের পেট্রোল পাম্প থেকে তেল ভরি। তো যাই, তেলটা ভরি। রাস্তার যে অবস্থা, রাস্তাটা ঠিক করছে না, এই জন্য তাও কাদা ঠিকঠাক। পেট্রোল পাম্পের দিকে চলে এসেছি। পেট্রোল তো ভাবা কেন, কোনটা পেট্রোল নেই? চলো, এখানে তো দাম দেখলাম 106 টাকা, পেট্রোল নেই, তাহলে ওই ওইখান থেকেই ভরতে হবে। সামনে একটা পেট্রোল পাম্প আছে, ওইখান থেকেই তেলটা ভরে নিই, নাহলে বেশি দূর আর যাবে না, রিজার্ভ পড়ে গেছে গাড়ি। তো ওইদিকে যাবো। আচ্ছা, ওই দিক দিয়ে যাচ্ছি। রাস্তা তৈরি হচ্ছে, তো কোন দিক দিয়ে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আসছে, আর প্রত্যেক সপ্তাহে সপ্তাহে মনে হচ্ছে চেঞ্জ হয়ে যাচ্ছে রাস্তাটা। দেখি এখানে আছে নাকি। হ্যাঁ, এখানে আছে। তেল তো ভরা হয়ে গেছে, রাস্তা আবার নতুন করেছে, নতুন নতুন পানি। আজকে অনেক কটা জায়গায় যাওয়ার আছে, কোন দিকে যাবো জানি না। আজকে এতগুলো জায়গায় যাওয়ার আছে, কোন দিক দিয়ে শুরু করব কোন দিক দিয়ে শেষ করব তাও জানি না। তো যাই। আর বাইকের তো ফুয়েল আপ হয়ে গেছে, মানে ট্যাঙ্ক প্রায় ফুল, ঠিক আছে। আর বাইকের খিদে মিটে গেছে,
আর আমার খিদে পেয়ে গেছে। তো এখন এইখান থেকে মামাবাড়ি যাবো। এখান থেকে মামাবাড়ি, আমার মামাবাড়ি কাছে এখানে, তো ওইখানে মামাবাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপর ওইখান থেকে বেরোবো। ভাইটাকে কল করতে হবে, তারপর যেতে হবে, অনেক কাজ আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো মনে হচ্ছে আমি এখন সিকিম চলে এসেছি। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো তোমরা, অনেক কিছু দেখতে হবে এই ভিডিওটায়, আর ভিডিওটি শেষ অবধি দেখো। যাই মামাবাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করি, তো তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো চলো টাটা, খাওয়া দাওয়া করে নিই। 2 hours later. তো গাইস, ভাইটাকে তো আগে থেকেই ফোন করেছিলাম যে রেডি হয়ে যাওয়ার জন্য। ও তো রেডি হয়ে গেছিলো, তারপর ওকে নিয়ে বেরিয়ে পড়েছি। তো এখন আছি দক্ষিণেশ্বর ব্রিজের কাছেই, মানে কাছে বলতে এখনই উঠবো ব্রিজের ওপর। এই ব্রিজটা একটা খুবই ভালো আর খুবই সুন্দর একটি ব্রিজ। যতবারই যাই এই ব্রিজে উঠে দাঁড়িয়ে ব্রিজের ওপর দাঁড়িয়ে ফটো তুলি। তো চলো দেখতে থাকো। আর আজকে আকাশটা সত্যি খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে আকাশটা। আর এখন বাজে ঠিক 4:30 মতো বাজে, কিন্তু আকাশটা দারুণ লাগছে, সত্যি ব্যাপক লাগছে। আজকে আকাশটা যা এসছে না, মানে দারুণ। এই যে ব্রিজটা স্টার্টিং, আর ভিউটাও খুব ভালো আসছে। অনেকদিন ধরে রাইডে যাবো করে যাওয়া হচ্ছিলো না, তাই হঠাৎ ভাইটাকে বললাম আমি চল বেরিয়ে যাই, তো ও রাজি, তো বেরিয়ে পড়লাম। আর এই ব্রিজটার সবারই একটা ইমোশন আছে, কারণ ডান দিকেই হচ্ছে দক্ষিণেশ্বরের মন্দির, সেটা আসার সময় হয়তো দেখতে পারবো আমরা। তো আর এই ব্রিজটার ওপরে দাঁড়াই মাঝে সাঝে, তো আজকে আর দাঁড়াবো না, কারণ অনেকটাই লেট হয়ে গেছি, 4টে বেজে গেছে অনেকক্ষণ আগে। তো যাই, আর এখান দিয়ে সোজা এখন যাবো কোনো এক্সপ্রেসওয়ে ধরে যাব হাওড়ার দিকে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর যারা যারা নতুন আর দেখছো, আর যারা যারা পুরনো হয়ে যাও, যারা এখনও সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটি অবশ্যই ক্লিক করো। তো চলো, আর কমেন্ট করে অবশ্যই জানিও যে কেমন লাগছে তোমাদের ভিডিওটা। চলো দেখতে থাকো ভিডিওটা। তো প্রায় চলে এসেছি, ম্যাপে তো দেখাচ্ছে আর সামনেই, তো আর কতক্ষণ লাগবে জানি না, প্রায় চলেই এসেছি মনে হচ্ছে, আর 5-10 মিনিট হয়তো লাগতে পারে। তো এই ভাইটার তো সুপার বাইক খুবই পছন্দ, সুপার বাইক না যে কোনো বাইকই পছন্দ। তো তো ওই জন্যই ওকে বললাম যে চল যাওয়ার জন্য, ও তো এক কথায় রাজি হয়ে গেল যাওয়ার জন্য। আর আমার তো বাইক তো পছন্দই, তো ওই জন্যই ওকে নিয়েই বেরিয়ে পড়েছি। চলে এসেছি প্রায়, আর একটুখানি বাকি। তো চলে এসেছি, আর হ্যাঁ এই বাদিকেই তো চলে এসেছি জয়েস বাইক পয়েন্টে, মানে জয়দার শোরুমে। তো দেখি আজকে কী কী বাইক দেখা যায়। তো চলো এখন ভেতরের দিকে ঢুকবো, আর দেখাবো তোমাদের বাইকগুলোও দেখাবো। চলো দেখতে থাকো। তো জয়দা এখন এই বাইকটা নিয়ে বাইরে বের করছে। তো এখানে দুটো JSR রাখা ছিল, 2021 মডেল, 2021 মডেল। তো এখন দুটোই বাইক বাইরে বের করবে শোরুমের বাইরে। তো তারপর দেখতে থাকো কী হয়। হ্যাঁ, 3টে JSR 2021 মডেল, একটা টোকিও মানে স্যাভিদার টোকিও, আর দুটো জয়েস বাইক পয়েন্টেরই দুটো 2021 মডেল। র্যাপিংটা ব্যাপক লাগছে, JSR-এর র্যাপিংটা দারুণ লাগছে। র্যাপিংটা মানে সামনে থেকে না দেখলে তো বুঝতেই পারতাম না যে এত সুন্দর লাগছে সামনে থেকে র্যাপটা, সত্যি ব্যাপক লাগছে র্যাপিংটা। ফার্স্ট 3টে JSR 2021 মডেল একসাথে, আর 3টে বাইকেরই সাউন্ড আজকে তোমাদের শোনাবো। চলো শুনতে থাকো।
ফাটাফাটি লাগছে, আর ফ্রেমটাও খুব দারুণ আসছে। এইবার এই জেরেকশনারটা সাউন্ডটা তোমাদের শোনাবো, তো দেখতে থাকো সবাই। এবার শোনাবো টোকিওর সাউন্ড। টোকিও, চলো শোনো। पड़ोसी वाले डेली पुलिस कंप्लेंट। आवाज হচ্ছে না দেখো, তাই না? আরে এই ক্যানটা অনেকটা বড় না। হ্যাঁ, मेहनत करने में अच्छा साउंड आता है। ओ भाई की साउंड, भाई साउंड की साउंड।